press the bell icon on the YouTube app and never miss another update. কবিতা আবৃত্তি করছি, কবিতাটির নাম হেমন্ত, লিখেছেন সুফিয়া কামাল। সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁথা চিঠি লিখে কোন পাথরের উপর থেকে আনলো ডেকে হেমন্তকে, আনলো ডেকে মটরশুঁটি খেসারি আর কলাই ফুলে, আনলো ডেকে কুয়াশাকে সাত সকালে নদীর কোলে। সকালবেলায় শিশির ভেজা ঘাসের উপর চলতে গিয়ে হালকা মধুর শীতের ছোঁয়ায় শরীর উঠে শিরশিরিয়ে, আরও এলো সাথে সাথে নতুন গাছের খেজুর রসে, লোভ দেখিয়ে মিষ্টি পিঠে মিষ্টি রোদে খেতে বসে। হেমন্ত তার শিশির ভেজা আঁচল তলে শিউলি ফোটায়, চুপে চুপে রং মাখালো আকাশ থেকে ফোটায় ফোটায়। ধন্যবাদ। পালকির গান লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে গগন তলে, আগুন জলে স্তব্ধ গায়ে আগুন গায়ে, যাচ্ছে কারা রৌদ্র সারা দুধের চাষি চুষতে মাছি, উঠছে কত ভঙ্গিয়ে আসছে কারা ভঙ্গিয়ে, হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধার হাটুরে, কুকুর গুলো শুভছে দুলো ঢুকছে কেহ দিকে সূর্যরণে। পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত আরো কত দূর। ধন্যবাদ আয়ান ও সাফিসকে তাদের অত্যন্ত। What a talent! Tali, then! Tali!